এক শহরে বাস করত দুই বন্ধু, ছোটু বুদ্ধিমান ও লম্বু বোকাসোকা, কিন্তু দারুণ ভালো ছেলে ছোটু লম্বু। সবাই তাদেরকে ভালোবাসত কারণ সে সবসময় শহরের মানুষদের সাহায্য করত। তাদের সবচেয়ে প্রিয় বন্ধু ছিল এক গাধা, নামের মধ্যে শান্তি, কিন্তু কাজে ছিল সম্পূর্ণ উল্টো, শয়তান ডঙ্কি। প্রথমে ডঙ্কি ছিল ছোটু লম্বুর সবচেয়ে কাছের সাথী, কিন্তু ধীরে ধীরে তার ভিতরে জন্ম নেয় ঈর্ষা। ছোটু লম্বু যখন শহরের মানুষদের সাহায্য করে, কখনো বৃদ্ধ দাদুকে হসপিটালে নিয়ে যাওয়া, আবার কখনো ছোট বাচ্চাকে বিপদ থেকে বাঁচানো, তখনও সবাই তাকে বাহবা দেয়। কেউ ডঙ্কিকে গুরুত্ব দেয় না। একদিন সে মনে মনে বলল, সব খ্যাতি ছোটুর, আমি কি গাধা নাকি? এক সেকেন্ড থেমে, ওহ হ্যাঁ, আমি তো গাধা, কিন্তু এখন থেকে আমি হব শহরের সবচেয়ে ভয়ঙ্কর ভিলেন, ডন ডঙ্কি। ডঙ্কি গোপনে প্ল্যান বানাতে শুরু করল। সে বানালো এক গোপন ঘাঁটি, যেখানে সে সব গরিব ছেলেপুলেদের লিপপ আর চকোলেট দিয়ে নিজের দলে টানতে লাগল। তারা হল ডঙ্কি বাহিনী গু। তার প্রথম মিশন, ছোটু লম্বুর সুনাম নষ্ট করা। সে শহরের দেয়ালে দেয়ালে লিখে দিল, ছোটু লম্বু চোর। সে গোলাপ বাগান থেকে কেলো মামার ফুল চুরি করেছিল। ছোটু লম্বু হকচকিয়ে গেল, সবাই তার দিকে সন্দেহের চোখে তাকাতে শুরু করল। সে ও তার বন্ধু লম্বু খুব লজ্জিত হয়। ছোটু বুঝে গেল, এটা কেউ ইচ্ছা করে করছে। এটা তার পুরনো বন্ধু ডঙ্কি ছাড়া আর কেউ হতে পারে না। সে গোপনে অনুসন্ধান শুরু করল। এক রাতে সে দেখে এক ছায়ামূর্তি গোলাপ বাগানে ঢুকছে। ছায়ার পেছনে ছুটে গিয়ে সে দেখে, এই তো তার পুরনো বন্ধু শয়তান ডঙ্কি, এখন এক আস্ত ভিলেন। ডঙ্কি হেসে বলে, তুই তো সবসময় হিরো, এবার আমি হব ভিলেন। তোর সময় শেষ। ছোটু এবার আর গায়ের জোরে নয়, বুদ্ধির খেলায় নামে। সে ডঙ্কির বাহিনীর ছোট ছেলেদের বলে, ডঙ্কি তো তোমাদের চকোলেট দিয়ে ভুল পথে চালাচ্ছে। আমি তোমাদের স্কুলে ভর্তি করাতে পারি, খেলনা দিতে পারি, আর একটা করে আইসক্রিম ফ্রি। ছেলেরা বলে, ভাই তুই দারুণ। সবার মুখে স্লোগান ওঠে, ডঙ্কি হটাও, শহর বাঁচাও, এবং শহরের দেওয়ালে দেওয়ালে লিখে দেয়। শেষে ডঙ্কি হেরে যায়। ছোটু তাকে ধরে কিন্তু শাস্তি দেয় না, বরং বলে, তুই তো আমার বন্ধু ছিলি, আবার হতে পারিস ভিলেন, না হিরো হ। চলো আবার সব একসাথে করি, আমার আবার ভালো বন্ধু হই। ডঙ্কি চোখ মুছে বলে, তুই আমাকে ক্ষমা করলি? আমি তো গাধা। ছোটু হেসে বলে, তুই গাধা ঠিকই, কিন্তু আমাদের গাধা, আমাদের বন্ধু ডাঙ্কি গাধা। শহর আবার হাসিতে ভরে যায়। শিক্ষা, বন্ধুদের সাথে সব সময় মিলে মিশে থাকতে হয়, কখনো হিংসা করতে হয় না। বন্ধুত্ব একটি মধুর বন্ধন।